এই শহরটা নীলা সত্যিই এক মায়াবী শহর। যখন প্রথম এসেছিলাম তখন মনে হয়েছিল সবকিছু কেমন ধূসর, নিস্তব্ধ। ধূসর? আমি তো সবসময়ই এর মধ্যে রং খুঁজে পেয়েছি অর্ণব। হয়তো তুমি ঠিকভাবে তাকাওনি। হয়তো তাই, কারণ তারপরই তোমার সাথে দেখা। সেই পুরনো বইয়ের দোকানের এক কোণে, ধুলোমাখা বইয়ের গন্ধের মাঝে তোমার চোখ দুটো যেন সেই ধূসর শহরটায় হঠাৎ এক ঝলক আলো এনে দিয়েছিল। আমি তো শুধু একটা পুরনো কবিতা খুঁজছিলাম। কে জানত সেই বইয়ের পাতার ভাঁজে তোমার মতো একটা নতুন সুর খুঁজে পাব। সুর? আমি তো মনে করি তুমি আমার জীবনে সেই সুর হয়েই এসেছ, নীলা। তোমার কথার মধ্যে যে ছন্দ, হাসির মধ্যে যে মিষ্টতা, তাই শহরটাকে আরও সুন্দর করে তুলেছে। মনে আছে প্রথমবার যখন আমরা এই নদীর ধারে এসেছিলাম? হ্যাঁ, মনে আছে। সেই সূর্যাস্তটা কি সুন্দর ছিল! আকাশ জুড়ে শুধু কমলা আর গোলাপি রমের খেলা। আর আমরা দুজনে কিছু না বলেও যেন অনেক কথা বলে যাচ্ছিলাম। তোমার চোখে আমি নিজের প্রতিবিম্ব দেখতে পেতাম। আর তোমার চোখে আমি পেতাম আমার হারানো স্বপ্নগুলোর নতুন ঠিকানা। তোমার সান্নিধ্য আমার ভেতরের সব দ্বিধা, সব ভয়কে শান্ত করে দিত। মনে হতো এই মায়াবী শহরের সবচেয়ে সুন্দর অধ্যায়টা যেন কেবল তোমার আর আমার জন্যই লেখা হচ্ছে। তারপর সেই বৃষ্টি ভেজা বিকেলগুলো, ছাতা মাথায় তোমার হাত ধরে হেঁটে যাওয়া, কিংবা একসাথে কফি শপে বসে ভবিষ্যতের স্বপ্ন বোনা, সব যেন রূপকথার মতো। রূপকথা নয়, নীলা, এ তো আমাদের জীবনের সত্য হয়ে ওঠা এক সুন্দর গল্প। যখন তোমার হাতটা আমার হাতে থাকে তখন এই বিশাল শহরটাও যেন বড্ড আপন মনে হয়। তোমার নিঃশ্বাস, তোমার স্পর্শ, সব কিছুই আমার জন্য এই শহরের সবথেকে বড় আশ্রয়। আমারও তাই মনে হয়। যখন তোমার পাশে থাকি তখন মনে হয় পৃথিবীর সব কোলাহল শান্ত হয়ে গেছে। কেবল দুটো হৃদয়ের স্পন্দন আর এক গভীর ভালোবাসা। এই শহরটা আসলে আমাদের ভালোবাসারই প্রতিচ্ছবি, তাই না? এখানে আমাদের প্রথম দেখা, প্রথম কথা, প্রথম ভালোবাসা, সবকিছুই শহরের অলিতে গলিতে মিশে আছে। ঠিক তাই। এই মায়াবী শহরটা তাই সবসময় আমাদের ভালোবাসার সাক্ষী হয়ে থাকবে। আর আমি নিশ্চিত আমাদের এই গল্পটাও এই শহরেরই এক নতুন মায়া তৈরি করবে। হ্যাঁ নীলা, তাই। এই মায়াবী শহর আর আমাদের ভালোবাসা চিরকালের।